amazing e kothay chole aslam dekhtei pachho puro long way ekhan theke aro stretch ache ja lagche etar dheu gulo dekho jole moche na eta kono beach moche na somudro eto dheu eto dheu सो हेलो गाइज वेलकम फ्रॉम बारासात इन इज 34 एंड अगेन वेलकम बैक ऑन माई यूट्यूब चैनल सो होप यू आर ऑल एक्सट्रीमली वेल सो वीडियो शुरूते ही बोली जरा जरा एखो पुरुलिया सीरीजा देखो हमें आई बटने पुरुलिया सीरीजर प्लेलिस्टर लिंक दिए दीची अवश्य गए देखे नियो जरा जरा देखे ता कमेंटर माध्यम जानियो जो सीरीजा केमन हो सो पुरुलिया सीरीजर पर एक शॉर्ट राइडे बैरिए पड़ल आज के जाच्छी एक वायरल प्लेस कईपुल नामे जेटा मध्यमग्राम तुम्हार बाँदी के चले जेते हैं तो वो जगह आज के एक एक्सप्लोर करब दें जब कलकाता तो हमारे आज सौरभर दादा सौरभ जे हमार कलेजर बंधु सौरभर दादा हमारे सौरभर दादार बाड़ी शांतिपुरे तो दादार एकटू सोनारपुरे कलकाता सोनारपुरे काज आछे तो जेहेतु काज आछे भावलाम ताहले कईपुल हो सोनारपुर जाब ताहले एकटा ब्लगो हो जाए तुम्हारे देखाते आमराओ निजे देखे निते पारबो और एखन भिडियो स्टार्ट करछि बारासाते एसे कारण तुम्हारा तो इन स्टार्टिफुर अवस्था जानोई कतटा खराब ए रास्ताय गाड़ी चालानो कथा बोलते बोलते खूब रिक्सि हो जाए बारासाते एखन डिवाइड हो गेछे लेन आर एखन कोनो असुविधा नेई एखन बाजे सकाल 6:30 आमरा बेरियेछि 5टार समय तो ओई जोन्नोई एखान थेके अन होलाम एबार तोमादेर स्टेप बाई स्टेप देखाबो এবং এবার সবার প্রথমে একটা কাজ আমাদের করতে হবে খেতে হবে চা সকালবেলায় ঘর থেকে চা খেয়ে বেরিয়েছি ডিনার কিছু খাওয়া হয়নি তো একভাবেই আসছি কোনো জায়গায় সেরকম রেস্ট নিইনি শুধু রিফুয়েলিং ছাড়া তো ওই জন্য এবার একটু টি ব্রেক নিতে হবে চলো মৌচাকটা কোন এই রাস্তাতেই পড়বে মৌচাক যত সম্ভব ওই হলুদ বিল্ডিংটাই মনে হয় তো মৌচাকেই চা খাবো মৌচাকের চা অনেক দিন খাওয়া হয়নি সো চলে এসছি মৌচাক ধাবা मौचाक धाबा की बंद ओ बाबा साढ़े छटा बजे गेले कोनो दोकान खुलेनि ताहले मौचाक धाबाई चा आर खावा हलो ना कि आर करा जाबे आर आसार समय तो रास्ता दिए आसबो ना कारण आसार समय आमरा आसबो दानटुनी हये दिल्ली रोड हये बेरिये आसबो तो देखी सामने एई होटेलटाई चा पावा जाय किना एई होटेलटाई तो एकबार चा खेयेछिलाम हाँ ये होटेलटाई पा जाए ये होटेलटाई दाड़ा चलो चाटा खावा जाक सो गाइस चले देखल खावा दावा बसि कथा छो चा खावर बाट एखने सर पुरो कारण एखान जब सोनारपुर सोनारपुर इलाकाय खावा दावा पा एक चापे तो वोजे भलोक आगे खे नि खिदे पे खूब राजा हाई बोला दा तो ठीक है एबार खावा दावा स्टार्ट करा जा जखने बारासाते आसि होटेलटाते ही मैं ढुकी मेनलि कारण मौचाक कोनो दिन ही खोला थाके ना जतो दिन एसेछि ठीक है एबार खावा जा जेन आमार गोपोते मन हच्छे तो एखन बाजे 7:45 तो कईपुल एखान थेके बेशी किलोमीटर ना धरो 10-15 किलोमीटर अतो हबे ना 10-12 किलोमीटर हबे 7:30 মধ্যে পৌঁছে যাবে তো খাওয়া দাওয়া শেষ করে দাদাই তারপর গোপ করতে হবে চলো সো গাইস বেরিয়ে গেলাম হোটেল থেকে তো এবার যাচ্ছি কইপুল কইপুল দেখলাম ম্যাপ মানে ম্যাপে দিয়ে এখান থেকে 15 কিলোমিটার দেখাচ্ছে 42 মিনিটস লাগবে তাহলে হয়তো রাস্তা মোটামুটি খারাপই আছে খুব একটা ভালো না ওই জন্য এত এত বেশি লাগবে তো এখন মোটামুটি বাজে 7:15 তো হয়তো 8:15 বেজে যাবে যেতে যেতে হালকা রোদটা কম হলো এরকম ওয়েদার থাকাই খুব ভালো মানে ওয়েদারটা খুব সুন্দর লাগছে রোদ চলে আসলেই কষ্ট তো ঠিক আছে চলো যেতে থাকি তো সামনেই হলো তোমাদের চাপড়ালি মোড় চাপড়ালির মোড় থেকে
ফ্লাইওভারের ওপরে উঠে দিয়ে যেতে হবে। দেখাচ্ছি আস্তে আস্তে তোমাদের, রাস্তাও দেখিয়ে দিচ্ছি। চলো সোজা চলে গেল মধ্যমগ্রাম, এবার ফ্লাইওভারের উপর দিয়ে সোজা নামতে হবে। দেখো ম্যাপেও দেখিয়ে দিচ্ছে। তারপরে NH 112 দিয়ে তোমাদের সোজা চলে যেতে হবে কৈপুল। তো এই রাস্তা ধরে সোজা, বলতে গেলে বসিরহাট যাওয়ার রাস্তা এটা পড়ছে। এদিক দিয়ে বসিরহাট টাকিও যাওয়া যায়, তো ওই রাস্তায় এটা পড়ছে। চলো এবার এসে থাকি, তোমাদের তো দেখিয়ে দিলাম। আর রাজা গাড়ি চালাচ্ছে এখন, আমি পেছনে বসে আছি। তো চলো কই। সো এবার আমরা উঠলাম বাদু রোড। এই বাদু রোডটা মানে যারা মধ্যমগ্রাম দিয়ে আসবে তারা একদম স্ট্রেট এই রোড ধরে আসবে। যেহেতু আমরা রানাঘাটের ওপার থেকে এসেছি, তা বারাসাত দিয়ে এসেছি, এখন বাজার বসেছে তাই হালকা পাতলা এখন ভিড়। তো এই রাস্তা দিয়ে এইখান থেকে আর দেখাচ্ছে 7.5 কিলোমিটার কৈপুল। সো গাইস দেখতেই পাচ্ছ হোয়াট এ গ্রিনারি, মানে মনেই হচ্ছে না এটা টাউন। যদিও কৈপুল জায়গাটা নিউ টাউনের পেছনের দিক, বাট এটা মনে হচ্ছে কোনো একটা গ্রামেই চলে এসেছে, একদম অজপাহাড় গ্রাম যেটা ওকে বলে, পুরো একটা গ্রাম্য গ্রাম্য ফিলিং। বাট এটা টাউন কলকাতার মধ্যে মনেই হচ্ছে না। মেঘটা কি সুন্দর লাগছে আকাশে, রাস্তাও ভালো, সরু রাস্তা। তো এখান থেকে আর দেখাচ্ছে 4.5 কিলোমিটার। বাহ কি সুন্দর লাগছে, আর একটু মানে একদম আকাশ একদম পরিষ্কার, পুরো নীল আকাশ দেখা যাচ্ছে, মনে হচ্ছে না রং করে দিয়েছে এতটাই নীল। রাস্তার কাজ চলছে এখানে, বাহ কি সুন্দর লাগছে, মনে হচ্ছে না শরৎকালের মেঘ চলে এসছে, সে প্যাঁচা প্যাঁচা তুলোর মতন মেঘ। সো ফাইনালি গাইস চলে এসেছি কৈপুল। ওয়াও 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 কি লাগছে, কি লাগছে, ও কি রোদ, বাপরে বাপ, ও কি রাস্তা, ও অ্যামেজিং। এ কোথায় চলে আসলাম, ওয়াও জাস্ট অ্যামেজিং, কি লাগছে। হ্যাঁ ওই দূরে বিল্ডিং দেখা যাচ্ছে, টাউনের বিল্ডিং, ওটাই নিউ টাউন, ওই দূরে পুরো নিউ টাউন, নিউ টাউনের পেছনের দিকে। এটা কে বলবে, কে বলবে রে কলকাতার মধ্যে এরকম একটা ভালো জায়গা আছে, অসাধারণ লাগছে, অসাধারণ অসাধারণ অসাধারণ, কিচ্ছু বলার নেই সত্যি। হ্যাঁ অন্যরকম লাগছে, আর আজকে ওয়েদারটা দেখো পুরো আকাশ নীল, মাঝে কেন তুলি দিয়ে এঁকে দিয়েছে। হ্যাঁ ওইখানেই দাঁড়াবো, ছায়া আছে। অসম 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 বিউটি আর ওয়াসম, এটা বলতে গেলে মিনি কিশোরগঞ্জ টাইপের জায়গা। তো এবার একটু অফ রোডে ঢুকছি, কারণ এই জায়গাটায় ছায়া আছে, এখান থেকে তোমাদের ভালো সিনেমাটিকও দেখাতে পারবো। আর যেটা বলছিলাম এটা বলতে গেলে মিনি কিশোরগঞ্জ বলতে পারো, মানে বাংলাদেশে যে কিশোরগঞ্জ আছে সেই জায়গাটা অনেকটা এরকম। আর বলতে পারো টাকির আন্দুলপোতা, ওটারও মিনি বলতে পারো, কারণ টাকির আন্দুলপোতা আর একটুখানি বড়ো, এর থেকে বেশি বড় না। বাট বলতে পারো আশেপাশে আমাদের কলকাতার একদমই আশেপাশে একদমই কাছে, এটা বেস্ট জায়গা, বেস্ট। তো এবার দাঁড়াই, ছায়াতে দাঁড়ালাম, আর এখানে বসে অনেকক্ষণ কাটাবো, গান মান শুনবো, তোমাদেরও এনজয় করাবো, ভিডিও দেখাবো, সিনেমাটিক দেখাবো। তো গাড়ি থেকে নামা যাক, দেন সিনেমাটিক ভিউ দিয়ে আবার শুরু হবে ভিডিও। চলো ¶¶
সো গাইস দেখতেই তো পেলে জায়গাটা, মেঘগুলো যে লাগছে মনে হচ্ছে না শরৎকাল চলেই এসছে। তো দেখতেই পাচ্ছ পুরো লং ওয়ে, এখান থেকে আরও স্ট্রেচ আছে, ওদিকটা যাবো। এবার আমরা সোনারপুর হয়ে যাব, মানে সোনারপুর বেরিয়ে যাব, তো ওদিকেই আমাদের যেতে হবে। তো এই জায়গাটা দারুণ লাগছে, এখন রোদটাও হালকা কমে গেছে। অসাম অসাম অসাম, কিছু বলার নেই। এখন নৌকাই মানে নৌকাও চলে এসছে, এখানে হয়তো নৌকা বিহারও হয়, ঠিক জানি না। রাজাদা ওখানে এবার বেরিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে, এখন ফটোশ্যুট হলো, এবার আমরা বেরিয়ে যাব। তো এই স্ট্রেচটা আমি পুরোটা তোমাদের চালিয়ে দেখাচ্ছি গোপ্রোর মাধ্যমে। তো চলো এবার বাকি অন হয়। সো এবার কইপুল থেকে বেরিয়ে যাচ্ছি, কি হাওয়া দিচ্ছে, মানে হাওয়াটা তোমাদের আর বোঝাতে পারবো না যা লাগছে। এটার ঢেউগুলো দেখো, জলের মনে হচ্ছে না এটা কোনো বিল, মনে হচ্ছে না মানে সমুদ্র, এত ঢেউ এত ঢেউ। তো এইখান থেকেই হয়তো শেষ হয়ে যাচ্ছে, আমরা এই সোজা বেরিয়ে যাচ্ছি। ওটা বেশি না, এই 1 কিলোমিটার মতন এরিয়াটা, বাট 1 কিলোমিটার এই স্ট্রেচটা আছে পাকা রাস্তার, চারিদিকে তোমাদের কাঁচা রাস্তা বেরিয়ে গেল। তো এবার আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি গ্রামের দিকে। আবার কি মাটিয়া গেছো না কি যেন নাম, সামথিং পড়তে পারলাম না ঠিক করে। তো গাইজ, হ্যাঁ তো ওদের দেখিয়ে দিলাম কইপুল ছোটোর মধ্যে, আমরাও দেখলাম, দারুণ এনজয় হলো জায়গাটা। তোমরা অবশ্যই অবশ্যই আসো, এবং যারা যারা এখনও ভাবছো যে লকডাউনের মধ্যে মানে অফবিট জায়গা কাছে কি যাবে, তো যারা কলকাতার কাছে তাদের তো আর কিছু বলারই নেই, একদম এক পায়ে চলে আসো, কোনো ব্যাপার না। যারা রানাঘাট থেকে বা একটু আমাদের দূর থেকে ওই সাইড থেকে, তারাও আসতে পারো, জায়গাটা মানে এসে ওর্থ, মানে তুমি যে খরচ করে আসবে সেই খরচটা ওর্থ হবে। তো সকালে আসলে একদম ফাঁকা, আর যদি ভোরবেলায় আসো তাহলে তো কোনো কথাই নেই, ভোরবেলার মধ্যে যদি ঢুকতে পারো। আর বিকালবেলায় এই জায়গাটাই প্রচণ্ড ভিড় হয়, এনভায়রনমেন্ট দেখেই বোঝা যাচ্ছে। এবং আজকে সত্যি ওয়েদারটা খুবই সুন্দর। তো এবার আমরা সোনারপুর চলে যাচ্ছি, রাজাদার কাজ আছে, তো ব্লগটা এখানেই এন্ড করছি। আজকে আসলাম তাই ব্লগটা করলাম। তো সোনারপুর হয়ে আমরা ডানকুনি হয়ে বাড়ি চলে যাব। তো ডানকুনি হয়ে বাড়ি চলে যাওয়ার পথে আমরা যদি অবনীন্দ্রনাথ ঠাকুরের ওই জায়গাটায় যেতে পারি, মানে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, যেটা মিনি শান্তিনিকেতন বলে অনেকে, যদি যেতে পারি তাহলে ওটার ব্লগ একটা করবো। তো এখন কাজের ওপর ডিপেন্ড, কখন শেষ হবে, কখন এই টাইমটার মানে টাইম ম্যানেজমেন্টের ওপরে ডিপেন্ড করছে। তো ঠিক আছে, যদি করতে পারি তাহলে তো অবশ্যই আসবে চ্যানেলে, তোমরা দেখে নিও। ঠিক আছে গাইস, টাটা, সি ইউ ইন নেক্সট ভিডিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, এবং পুরুলিয়ার ব্লগটাও যারা যারা এখনও দেখোনি, ডিসক্রিপশনে লিঙ্ক থাকলো, আই বাটনেও লিঙ্ক থাকলো, তোমরা দেখে নিও। আর বেশি কথা না বলে ভিডিওটা এখানেই স্টপ করছি, এবং আশা করি তোমাদের এই কইপুলের এই ছোট্ট একটা ট্রিপ ভালো লেগেছে। চলো টাটা।